উজানের ঢল ও ভারী বৃষ্টিতে উত্তরাঞ্চলের নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। কুড়িগ্রামে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে 20টি গ্রাম। অন্যদিকে গাইবান্ধা ও লালমনিরহাটে নদ নদীর পানি বেড়েছে। নেত্রকোনায় পানি বাড়লেও স্থিতিশীল আছে, আর নীলফামারীতে তিস্তার পানি কমলেও এখনও বিপদসীমার 7 সেন্টিমিটার উপর দিয়ে বইছে। সহকর্মীদের তথ্য ছবিতে প্রতিবেদন। নীলফামারীতে তিস্তার পানি বাড়ায় দুর্ভোগে পড়েছে ডিমলা উপজেলার 8টি ইউনিয়নের 15টি চর গ্রামের অন্তত 200 পরিবার। ডুবে এখানে আমরা থাকতে পারতেছি না, আমাদের ঘর দিয়ে সব ঘরে ঘরে পানি, একারুকে পানি। খুব কষ্ট হয়ে গেছে, থাকা যাইতেছে না, বাড়ি ঘরের সব তলায় গেছে। গবাদি পশু যেগুলো আছে সেগুলো নিয়ে খুব সমস্যা পড়ে গেছি। গরু পানির উপরে আছে, গরু পানির উপরে বাঁধা আছে। 5টা ইউনিয়নের প্রায় সব মিলে 1003 পরিবার পানিবন্দী রয়েছে। আজকের মধ্যেই চেষ্টা করবো ত্রাণটা তাদের কাছে পৌঁছে দিতে। 20 মেট্রিক টন চাল রয়েছে আমার হাতে, আর আমার হাতে নগদ রয়েছে 2 লক্ষ টাকা। কুড়িগ্রামে বৃষ্টি আর পাহাড়ি ঢলে তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র, দুধকুমার সহ 16টি নদ নদীর পানি বেড়েছে। দুধকুমার নদীর প্রবল স্রোতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধের মুড়িয়াহাট ও আনসারের হাটের 10 মিটার অংশ ভেঙে 20টি গ্রাম প্লাবিত হয়েছে। রাস্তাঘাট ডুবে গেছে, চারিপাশে পানি, বিড়বিড় পাওয়া নেছি। বাড়িতে পানি উঠছে, বাড়িতে হাঁস, কুরকা, ছাগল, ভেড়া নিয়ে, পোলাপান নিয়ে আমরা বড় দুর্ভোগে আছি। গাইবান্ধায় ব্রহ্মপুত্র, যমুনা ও তিস্তা নদীর পানি বাড়লেও বইছে বিপদসীমার নিচ দিয়ে। ঢেঁড়সও তলে গেছে, পুঁই শাকও তলে গেছে। এখন তো আর এটা মনে করো যে পানি উঠলে আর হবে না। পানি এখন বাড়তেছে, বাসায় পানি উঠবো, আমরা এখন থাকবো, কি খাবো, কি করব। অব্যাহত পাহাড়ি বর্ষণ আর উজানের পাহাড়ি ঢলে লালমনিরহাটের নিচু অঞ্চলেও দেখা দিয়েছে বন্যা। এতে ভোগান্তিতে পড়েছেন দুর্গত মানুষ। এমামুল হক, একাত্তর। বন্যা পরিস্থিতি নিয়ে কথা বলতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী উত্তম রায় লালমনিরহাট থেকে। উত্তম, এই মুহূর্তে তিস্তার পানি কতটা বেড়েছে এবং নতুন করে কোনো এলাকা প্লাবিত হয়েছে কিনা, এবং জানাবেন যে বন্যা মোকাবেলায় কি ধরনের প্রস্তুতি রেখেছে প্রশাসন? যদি আপনাকে জানিয়ে রাখি যে আমি আছি লালমনিরহাটের তিস্তা। এই তিস্তা নদীর ধারে থেকে আমার পিছনে কিন্তু দেখা যাচ্ছে প্রশাসনের তথ্য মোতাবেক 15,000 মানুষ কিন্তু এই তিস্তা এবং ধরলা পারে কিন্তু মানুষ পানিবন্দী হয়ে পড়ে আছে, মানে পরিবার। এই যদি আমরা 3 জন করে ধরি একটা পরিবারে, তাহলে 45,000 কিন্তু মানুষ ইতিমধ্যে পানিবন্দী হয়ে। এদিকে তিস্তার পানি উজানে কিছুটা কমেছে, 20 সেন্টিমিটার ছিল সকাল 6টায়, এখনো রয়েছে 8 সেন্টিমিটার কমে 2 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে বইছে। তবে আসার পানি, যেটি পানি উন্নয়ন পূর্বাভাস, বন্যা নিয়ন্ত্রণ পূর্বাভাস কেন্দ্র যেটি জানিয়েছিলেন, সেটা হচ্ছে যে 72 ঘন্টার মধ্যে কিন্তু পানিটি কমার কথা। ধারাবাহিকতা যেহেতু ব্রহ্মপুত্র আমাদের কাউনিয়া পয়েন্টের নিচে, মানে ভাটিতে আছে ব্রহ্মপুত্র কুড়িগ্রাম জেলার, সেখানে কিন্তু পানিটা এখন পর্যন্ত খালি থাকায় দ্রুত নেমে যাচ্ছে। এদিকে কাউনিয়া পয়েন্টে কিন্তু বিপদসীমার 15 সেন্টিমিটার, যেটি ছিল 5 সেন্টিমিটার নিচে, সেটি কিন্তু এখন 9টার পরে কিন্তু চলে আসছে 15 সেন্টিমিটার নিচে। তবে যে পরিমাণ মানুষের দুর্ভোগ, এই যে চরাঞ্চল বা নদী পাড়ের যে নিম্নাঞ্চলের মানুষজনের যে বন্যা পরিস্থিতির যে অবনতি হয়েছে, তার নমুনা স্বরূপ যদি বলা যায় যে অনেকে কিন্তু ঘর বাড়ি ছেড়ে কিন্তু নিরাপদ আশ্রয় নিয়েছেন। এখানে দেখা দিয়েছে সুপেয় পানির অভাব, এবং দেখা দিয়েছে গবাদি পশুর যে গোখাদ্য সেটির অভাব। এছাড়াও এই নদী পাড়ের যে মানুষজন যারা বানভাসী আছেন, তাদের শিশু খাদ্য এবং যে শুকনো খাবারের কিন্তু অভাব দেখা দিয়েছে। যদিও বা জেলা প্রশাসনের পক্ষ থেকে বা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ বরাদ্দ রয়েছে, তবে যে পরিমাণ বরাদ্দ রয়েছে ইতিমধ্যে আমরা দেখেছি যে সদর উপজেলা চেয়ারম্যানের নেতৃত্বে 2-1টি ইউনিয়নে গতকাল সন্ধ্যায় কিন্তু তাৎক্ষণিকভাবে কিছু শুকনো খাবার বিতরণ করা হয়েছে, এবং অন্যান্য উপজেলাগুলো কিন্তু এখন পর্যন্ত তারা এই শুকনো খাবারগুলো বিতরণ করতে শোনা যায়নি বা দেখা যায়নি। নদী পাড়ের মানুষের যে আর্তনাদ, সেটি হচ্ছে যে আসলে তারা এই রিলিফ ছিলিপ বা খাবার দাবার তেমন চান তারা এই তিস্তা এবং ধলা নদী, জেলার যে প্রধান 2টি নদ নদী আছে বড় ধরনের, যেটি বন্যায় কিন্তু মানুষের প্রতি বছরে কিন্তু কয়েক হাজার হেক্টর জমি আবাদি জমি নদীগর্ভে বিলীন হয় এবং বানভাসিতে তারা পড়ে যায়, তাদের ঘর বাড়ি হারিয়ে যায়, তারা পরিবার পরিজন নিয়ে কিন্তু তারা
আর যাতে বিপদে থাকেন। এই কারণে এই নদীর যে মহাপরিকল্পনা আছে, যেটা তিস্তার মহাপরিকল্পনা বা ধলা বাঁধের যে নদী খনন যেটা, সেটা কিন্তু এই নদী পাড়ের মানুষজন চান। কাজরি, উত্তম, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা জানছিলাম যে পানি বাড়ার সাথে সাথে সেখানে দুর্ভোগ বাড়ছে, কিন্তু সেই অনুযায়ী মানুষ ত্রাণ পাচ্ছে না, দুর্ভোগেই রয়েছেন। দর্শক, লালমনিরহাটের বন্যা পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী উত্তর রায়।